ডাকুয়াগোটফার্ম ইউটিউব চ্যানেলের সকল দর্শককে আমার সুপ্রভাত ও নমস্কার। আজকে ভিডিওটা সকাল সকাল শ্যুট করতে যাচ্ছি। এখন বাজে সকাল 7টা। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের ফার্মের সকালবেলার দৃশ্য। এর আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছি আমাদের ফার্মটা একদম মাঠের মধ্যে। দেখুন চারদিকে ধান চাষ হয়ে গেছে, এখন আলুর সময় আলু, একদম ফাঁকা মাঠের মধ্যেই আমাদের ফার্মটি, কিন্তু পাশে বড় রোড রয়েছে। তো চলুন এবারে ফার্মের ভিতরে এন্ট্রি করব। এই যে আমাদের ফার্মের গেট, পরিষ্কার বোঝা যাচ্ছে। এবারে আমরা ফার্মের ভিতরে এন্ট্রি করব। ডাকুয়াগোটফার্ম ইউটিউব চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়। পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক। দেখুন আমাদের গেটের মধ্যেই লেখা রয়েছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এই দিকে লেখা রয়েছে পায়ে জল দিয়ে প্রবেশ করুন, অর্থাৎ সামনে গেটের সামনে আমাদের পটাশিয়াম জল রাখা আছে, সেই জলে পাড়া দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। তো চলুন। এখানে পটাশিয়াম জল রাখা আছে, এখানে পাড়া দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। যে কোনো ফার্মের ভিতরে প্রবেশ করার আগে পটাশিয়াম জলে পা দিয়ে প্রবেশ করা উচিত। এই জন্য আপনাদের ফার্মেও এই পটাশিয়াম জলের ব্যবস্থা রাখতে হবে। দেখুন সামনে আমাদের অফিস ঘর দেখা যাচ্ছে, সঙ্গে বাথরুম রয়েছে। এখানে আমাদের মন্দির করা রয়েছে, মনসা মায়ের মন্দির। এখানে ফুল গাছ লাগানো আছে। এখানে একটা প্লাস্টিক দিয়ে সেট করা আছে। ট্রেনিংয়ের সময় এখানে বৃষ্টি হলে এখানে প্র্যাকটিক্যাল ক্লাস করানো হতো। দেখুন আমাদের এখানে একটা ঘাস কাটার জন্য নর্মাল চাপ কাটার মেশিন রাখা আছে, যেটাতে কাঁচা ঘাস কুচিয়ে দেওয়া হয়। ফার্মের শেড, তলাটা দেখুন এখনো পরিষ্কার করা হয়নি, 10টার দিকে পরিষ্কার হয়ে যাবে সব। এখানে একটা গোডাউন ঘর, এখানে সাইলেজ খাবার রাখা আছে। এই হচ্ছে নর্মাল শেড। এই নর্মাল শেডে বর্ষার দিনে এরা থাকে। এখন তো বর্ষাকাল, আজকে বৃষ্টি নেই, যার জন্য ছাগলগুলোকে যে গ্রেজিং, সেই গ্রেজিংয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে সিঁড়ি। সঙ্গে ঘাসের জমি। এই হচ্ছে গ্রেজিং। তো এখন সকাল সকাল ছাগলগুলো বেশ আরামে শুয়ে আছে, জোগালি করতেছে। কালকের ভিডিওতে তো আপনাদের পরিষ্কার দেখিয়েছি। দেখুন সকালবেলার দৃশ্য। 9টার দিকে খাবার দিয়ে দেওয়া হবে। এখন ছাগলগুলো বেশ আরামে, সকালবেলার রোদটা ওদের ভালোই লাগে, রোদের তাপ নিচ্ছে। আপনারাও চেষ্টা রাখবেন ফার্মের মধ্যে সবসময় রৌদ্র রাখতে, কারণ সূর্যের আলোয় যে সকালবেলায় ভিটামিন D3 থাকে, সেটা কিন্তু এরা সরাসরি সূর্যের আলোর থেকেই পায়। এবং গ্রেজিংয়ের জায়গাটা সবসময় শুকনো থাকে, আর শুকনো থাকার কারণে সেখানে সহজে জীবাণু টিকতে পারে না, কারণ স্যাঁতস্যাঁতে ওয়েদারেই কিন্তু জীবাণু ওরা বৃদ্ধি করে, বংশবৃদ্ধি করে। তো যার কারণে সেই জায়গাটা সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই দেখলেন আমাদের ফার্মের সকালবেলার দৃশ্য। এরপরে আমি আরেকটি পার্টের ভিডিও করব, যেটাতে আপনাদের দেখানো হবে সকালবেলায় যে সময় আমাদের খাবার দেওয়া হয় সে সময়কার একটা দৃশ্য।
তো অবশ্যই বন্ধুরা, যে সকল দর্শক আমাদের এই চ্যানেলটিতে নতুন, যদি পশুপালন, পশুদের বিভিন্ন রকম রোগ, তাদের চিকিৎসা এবং মেডিসিন সম্পর্কে জানতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। আজকের ভিডিওটিতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।